Assalamu alaikum wa rahmatullah. Dear viewers, let's learn a sentence, okay? You see that outside the door, okay, there is raining, okay? So it's a rainy day, okay? So we are creating a video. So um, আমি যদি ওকে বলি যে এই তুমি বৃষ্টিতে ভিজছো কেন, বৃষ্টিতে কেন ভিজতেছো, এর ইংলিশটা আমরা কীভাবে বলবো? ওয়াই আর ইউ গেটিং ওয়েট ইন দ্য রেইন? তুমি বৃষ্টিতে ভিজছো কেন? ওয়াই আর ইউ গেটিং ওয়েট? ওয়াই আর ইউ গেটিং ওয়েট ইন দ্য রেইন? ওয়াই আর ইউ গেটিং ওয়েট ইন দ্য রেইন মানে হলো তুমি বৃষ্টিতে কেন ভিজছো? ওয়াই আর ইউ গেটিং ওয়েট ইন দ্য রেইন? তুমি বৃষ্টিতে কেন ভিজছো? এই আর কি ছোট একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে মন চাচ্ছিল। মানে অর্থাৎ তুমি কেন বৃষ্টিতে ভিজছো, এই কথা আমরা কিন্তু অনেক সময় এই ধরনের ধমক বাচ্চাদেরকে দিয়ে থাকি আর কি। তো এটা শেখানোর জন্য বা এটা প্র্যাকটিস করার জন্যই আমি এই ভিডিওটা করেছি। বাবু বলো তো দেখি, আমার সাথে বলো, ওয়াই আর ইউ getting weight in the rain? Why are you getting weight? Why are you getting weight in the rain? ওকে, মানে তুমি কেন বৃষ্টিতে ভিজছো, তুমি কেন বৃষ্টিতে ভিজতেছো। ওকে, সো সবাইকে বাই বাই বলো, পিস বি আপন অল অফ ইউ। ওকে, বলো উই উইল মিট অ্যাগেইন tomorrow. Okay, about next video. Till then, keep study. Okay, and be happy. Be positive. Peace be upon all of you. Bye bye.